এখন তার প্রতি এক আকাশ পরিমাণ ঘৃণা। ভালোবাসার দান দিয়া আমি কষ্ট লইছি কিনা। আমাদের বিচ্ছেদ হয়েছে তার মানে এই না যে আমরা শত্রু। আমি চাই তুমি 3 বেলা ভাত মাছের সাথে সুখ মিশিয়ে খাও, তবে সেটা আমার টেবিলে নয়, অন্য কারো টেবিলে। জানো পাখি, আমি যখন তোমার চোখে বাসা ফুটেছিলাম দেখেছিলাম তুমি আমায় একটুখানি হলেও ভালোবাসো, তবে কেন মাঝপথে এসে কাঁচের গ্লাসের মতো টুকরো টুকরো করে দিলে? জানো পাখি, আমি আজ এক কঠিন সিদ্ধান্ত নিছি। আমি যতদিন অবধি বেঁচে থাকবো আমি তোমার প্রতি আমার লয়ালটি আরো শক্ত করে ধরে রাখবো। আমি আবার এক কঠিন সিদ্ধান্ত নিছি, আমার এই 4 ইঞ্চি কপালে তুমি বিহীন অন্য কোনো পুরুষের ভাগ্য লিখন লেখার হওয়ার আগেই আমি নিজেই নিজের মালাইকাল মাউথ ডেকে আনবো। আমি আবার এক কঠিন সিদ্ধান্ত নিছি, আমি যতদিন অবধি বেঁচে থাকবো আমি শুধু তোমাকেই ভালোবেসে যাবো। টাকা পয়সার সৌন্দর্য নিয়ে কখনো করবেন না অহংকার, কারণ আপনি যে কোনো মুহূর্তে অভাবে পড়ে যেতে পারেন। আর আচমকা আপনার সুন্দর দেহে বাসা বাঁধতে পারে মরণবেদী ক্যান্সার। আবেগের বর্ষে পড়ে আমার হতে চেয়েও না প্রিয়, তাহলে তোমার বাবার ঘরের বসেই পান্তা খাওয়ার অভ্যাস করুন, কারণ আমি কোনো রাজা নই যে তোমাকে রানী করে রাখবো। এমনকি আমি কোনো প্রতারকও নই যে তোমাকে মিথ্যা বলে বিয়ে করে আনবো। সত্য বলতে আমার 2 চালা টিনের ঘর, যেখানে তোমার ঠিকঠাক মতো বসার জায়গাও থাকবে না, সেইখানেই তুমি ঘরের রানী হয়ে থাকবে। তুমি কি আসতে চাও? আমি সারাদিন রোদে পুড়ে কাজ করি, মাথা ভরা চিন্তা নিয়ে বাড়ি ফিরি। কখনো চালের অভাব, কখনো ডাল থাকে না, মাঝে মাঝে না খেয়েও কাজে যাই, কারণ পেটের খেদার চেয়ে ঋণের বোঝা অনেক ভারী। আবার এমনও হতে পারে তোমার কাছে 1.5 মোহরের টাকা আমি মাফও চাইতে পারি। এমন লোকের রানী কে হতে চায় বলো? অতএব তুমি আমার না হলে কোনো আফসোস নাই, কারণ তোমাকে কেনার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে ইচ্ছা করেই দেয় নাই। তুমি একদিন অবশ্যই শূন্যতা অনুভব করবে আমার জন্য। আমার ভালোবাসা ছিল ওই সমুদ্রের ঢেউয়ের মতো, যা ছাড়া সমুদ্রও শূন্য। যদি আমারে ভুলেই যাবে তাহলে কেন দিয়েছিলে কথা? তোর স্মৃতি নিয়ে বাইচা আছি, বুকে জমছে পাহাড় সমান ব্যথা। বন্ধু বান্ধব বা প্রিয় মানুষ নিয়ে গর্ব করতে নেই, কারণ মানুষ মাত্রই পরিবর্তনশীল। আমার কপালটা এমন কেন ভাই? যতই কদর করি ততই কথা শুনি। কথা ছিল ভালোবাসবে, তাহলে তুমি বদলে কেন গেলা? কথা ছিল সারা জীবন তুমি আমার হয়ে থাকবে, তাহলে তুমি অন্যের কেন হলা? তোমাকে ভালো না বাসলে আমি কখনো বুঝতামই না, মানুষ ভালোবাসা না পেলে মরার আগে যাই মরে। তবে তুমি যখন তোমার সুখের জন্য আমার থেকে চলে গেছো দূরে, তবে আমি আর অপেক্ষায় থাকবো না, তোমাকে এক নজর দেখার জন্য তোমার গলির মোড়ে। রঙে ভরা জীবন আমার, ঝং ধরে হবে শেষ। কত হাসি উল্লাস দুনিয়াতে, একদিন হবে মাটির নিচে শেষ। মাটির ওপর রব না মাটি হব রে। তুমি চলে গেলে গল্পটা শেষ হয়ে গেল, চোখের পানি লুকিয়ে হাসতে শিখে গেলাম। তোমাকে পাওয়ার স্বপ্নটা আজও মনে পড়ে, তবুও তোমাকে ছাড়া বাঁচতে শিখে গেলাম। তোমার উপরে আমার কোনো অভিযোগ নেই, আমার দুঃখ পরিমাণ তোমার সুখ। আস্তে আস্তে এখন হাসিটাও সাইরা দিতেছি,
কারণ বেশি হাসলে মানুষ বলে আমি নাকি অনেক সুখে আছি। পাখি আমার মন বোঝে না, পরে ষড়যন্ত্র, কে জানো তারে শিখাইছে ভুলে যাওয়ার মন্ত্র। ডাক্তারও আর অসুখ বুঝলো না, প্রেসক্রিপশনে হাজার হাজার নাম লিখলো, কিন্তু তোমার নামটা লিখলো না। সত্যি বলতে সে আমাকে ভালোবাসতো খুব। আমি হয়তোবা তার ভালোবাসা কখনো বুঝিনি, তবে এটাও কিন্তু চিরন্ত সত্যি, আমি আপনাকে ছাড়া দ্বিতীয় কোনো নারী খুঁজিনি। আমার পাখি প্রতারক ছিল না, মাঝপথে এসে তার পছন্দ বদলে গেছে। এই দুনিয়াতে আমি বিচার দিব কারে, হিসাব বুঝে পাবে তুমি পরকালে। আমি নদীর মতো শান্ত ছিলাম বলে তুমি আমার উপর জুলুম করে চলে গেলে। মনে পড়লে অতীতের কথা বেড়ে যায় বুকের ব্যথা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে ভাবি, এটাই কি সেই অতীতের আমি? ঠকানোর ক্ষমতা আমার নাই, তবে হ্যাঁ, নিজেকে ঠকিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমার আছে। তোমাকে স্ত্রী রূপে পেয়ে গেলে রূপকথার মতো সুন্দর হয়ে যাবে জীবন আমার আর তোমার। তোমাকে কেউ চাইলে বলে দিও পাখি, তুমি শুধু আমার। কি ভাবছো ভুলে যামু? দূর পাগল, মৃত্যুর পর হাজারো লাশের ভিড়ে আমি তোমার কঙ্কালকেও চিনব। পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষ মানুষের চোখে পানি মানায় না। এত জ্ঞান দিতে হবে না, আমি গরিব বলেই কেউ ভালোবাসতে পারে নাই। আল্লাহ, আমি বহুদিন ধরেই ভালো নেই, দিন কেটে যাচ্ছে দিনের মতো, মনে কোনো শান্তি নেই। কত শত আঘাত আর দুঃখ নিয়ে চলছে এই জীবন, তবুও কারো প্রতি কোনো রাগ নেই, এটাই আমার জীবন। সে আমার পাশে দাঁড়িয়ে কান্না করে ক্ষমা চাইতে লাগলো। তার সব ভুলের জন্য মনে মনে ভাবলাম, ক্ষমাটা তো আগে চাইলেই পারত। একে একে সে সবাইকে বলতে লাগলো আমাকে নাকি সে অনেক যত্নে রাখতো। আমি তার সব প্রশ্নের উত্তর দিয়ে মুখটা চুপ করিয়ে দিতাম, যদি আমার দেহটা কাফনে মোড়ানো না থাকতো। আমার কেন জানে লাগতেছে তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছো। টাকা খুঁজতে গিয়ে সত্যিকারের ভালোবাসা হারাইছো। আরেকটা কথা, চেহারার মধ্যে যে হাসিটা রাখো ওইটা কি মন থেকে হাসো? জীবনে কি এমন কাউকে পাবো না যার কাছে আমিও হবো তার পুরো পৃথিবী। বলতে চেয়ে মনে হয় পাইনি বলে আফসোস নেই, ভালো তো বেসেছি, হয়তো তুমি নেই, তোমার ছবিগুলো যত্নে রেখেছি।